নমস্কার প্রিয় ফার্মার ভাই ও বোনেরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার চাকদাতে। এখানে একটি আধুনিক পরিকল্পনায় ফার্ম তৈরি হচ্ছে। সাধারণত এই ধরনের ফার্ম দেখা যায় না। নিচে উনি শূকর চাষ করবেন এবং উপরে সোনালী মুরগি পালন করবেন। তো এই ঘরগুলি যে দেখছেন, এই ঘরগুলি লম্বায় প্রায় 23 ফুট এবং চওড়ায় 8 থেকে 9 ফিট আনুমানিক। এবং ওপরে যে ঘরটি তৈরি হচ্ছে সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি হচ্ছে, এবং আমরা ওপরে গিয়েও দেখব যে ঘরটি কিভাবে তৈরি হচ্ছে। চলুন সামনের দিকে শূকরের ঘরগুলি দেখে নিই। ঘরগুলি বেশ বিশাল আকারের এবং এই ঘরগুলিতে মোটামুটি 30 থেকে 35টি করে শূকর রাখা সম্ভব। এবং ফার্মটি দেখতে বেশ সুন্দর লাগছে। সচরাচর এই ধরনের ফার্ম দেখা যায় না। নিচে শূকর চাষ এবং উপরে সোনালী মুরগি পালন। ফার্মটির সামনের এবং পিছনের চারিদিক দিয়ে কলা গাছ, খেজুর গাছ, নারকেল গাছ এই জাতীয় কিছু গাছ লাগানো রয়েছে চারিদিকে, দেখতে পাচ্ছি। এই ধরনের ফার্ম করতে যদি কোনো ফার্মার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই চাকদাতে এসে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং ওনার সঙ্গে কথাবার্তা বলে জানতে পারেন যে কীভাবে কীরকম খরচ হতে পারে। আমরা ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দিয়ে দেবো। সামনে এই দিকের ঘরগুলো দেখে নিই চলুন। এই ঘরগুলি লম্বায় দূরত্ব কম কিন্তু চওড়ায় বেশ বড়। এই ফার্মে টোটাল ঘর রয়েছে আপনার 10টি। তো কিছু না হলেও এই ফার্মে মোটামুটি 350 থেকে 400 শূকর একবারে চাষ করা যায়। তো আগামী বেশ কিছুদিনের মধ্যে উনি হয়তো ফার্মটিকে স্টার্ট করবেন। সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে মাছ চাষ করা হবে এবং শূকরের ওয়েস্টেজের ওপর কোনো রকম আলাদা খাবার ছাড়াই, এবং মাছ চাষ করার জন্যই ফার্মটিকে পুকুরের চারিকোলে তৈরি করা হয়েছে। তো চলুন এবার উপরে যে সোনালী মুরগির ফার্মটি তৈরি করা হচ্ছে সেটি কিভাবে তৈরি করা হচ্ছে চলুন গিয়ে দেখব। ওনার বসত বাড়িটি সামনের দিকে রাস্তার উপরে এবং ফার্মটি পিছনের দিকে। বাড়িটি দোতলা বাড়ি এবং নিচের ঘরগুলিকে উনি স্টোর রুম হিসেবে ব্যবহার করবেন খাবার স্টক করার জন্য। এবং উপরে যে উনি সোনালী মুরগি পালনের জন্য ফার্মটি করেছেন, চলুন এবার উপরের দিকে গিয়ে দেখে নেব কিভাবে উনি সেট আপটা তৈরি করছেন। এবং সোনালী মুরগির ফার্মে আসার জন্য ওনার ঘরের ভেতর দিয়ে আসতে হচ্ছে। বাঁশ এবং কাঠ দিয়ে ফ্লোরটিকে তৈরি করা হচ্ছে এবং উপরে কর্কেট দেওয়া হচ্ছে শেডতে, এবং চারিদিকে লোহার নেট দিয়ে ঘেরা আছে। সচরাচর আমরা মুরগির ফার্মগুলি যেভাবে তৈরি হয় সেইভাবেই তৈরি হচ্ছে। তবু ফার্মের কাজ বেশ কিছুটা বাকি আছে, এখনো তৈরি হতে বেশ কিছুদিন লাগবে। বেশ কয়েক হাজার সোনালী মুরগি পালন করা যাবে এবং উনি সোনালী মুরগি ডিমের জন্য পালন করবেন, মাংসের জন্য নয়। কারণ মাংসের জন্য পালন করে বিশেষ লাভবান হওয়া যায় না, খাবারের প্রচণ্ড দাম, যার জন্য উনি ডিমের জন্যই সোনালী মুরগি পালন করবেন। তাছাড়া বাজারে সোনালী মুরগির ডিমের বেশ চাহিদা রয়েছে। ওনার এই উপরের সেট আপটি তৈরি করতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে, অনেক কাজ বাকি আছে। এইভাবে ফার্ম তৈরি করতে গেলে যেমন বেশ কিছু অর্থের প্রয়োজন আছে, তেমনি অল্প জায়গার মধ্যে 3টে ফার্মিং একসাথে করা সম্ভব। এইভাবে যদি কোনো নতুন ফার্মার ফার্ম তৈরি করতে চান তাহলে চাকদাতে এসে
ফার্মারের সাথে কথা বলতে পারেন এবং জেনে নিতে পারেন কিভাবে তৈরি করবেন এবং কি পরিমাণ টাকা খরচ হতে পারে, এবং আমরা কন্ট্যাক্ট নম্বরটি আপনাদের দিয়ে দেবো। ফার্মটিতে যখন সম্পূর্ণরূপে মুরগি ও শূকর পালন করা হবে তখন আবার আপনাদের জন্য নতুন ভিডিও আপলোড করে দেখানো হবে। এছাড়াও অল্প পরিমাণ অর্থে কিভাবে ফার্ম তৈরি করবেন জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, সঠিক তথ্য দেওয়া হবে। এছাড়াও নতুন ফার্মারদের সম্পূর্ণরূপে গাইড করা হয় কোনো রকম টাকা ছাড়াই। খুব অল্প দিনের মধ্যেই ফার্মটিকে স্টার্ট করা হবে। প্রথমে কিছু শূকর দিয়ে স্টার্ট করা হবে, তারপরে সোনালী মুরগি নিয়ে আসা হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্সদের। আগামী দিন আবার নতুন ভিডিও, আবার নতুন পর্বে দেখা হবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।